আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যাদের ইমুতে কল দিলে বা কল রিসিভ করলে কথা শোনা যায় না বা ভয়েস দিলে ভয়েস শোনা যায় না, তাদের জন্য এই ভিডিওটি। যদি তোমাদের ভয়েস এভাবে একেবারে সবগুলি ভয়েসের দাগগুলি সোজা হয়, মনে করবে যে তোমার ভয়েসটা সেখানে যায় নাই। আর আমি যে ভাইকে ভয়েস পাঠিয়েছিলাম, সেই ভাই অনেক ভয়েস দিছে, যে শোনো। না, তোমার ভয়েস শুনতে পাইনি, এর জন্য কই ভয়েস আসে না ক্লিয়ার ভাবে তোমার। এই সমস্যাটার সমাধান করতে আমি এখন আপনাদের দেখাবো। প্রথমে প্লে স্টোর যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ইমো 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 অপশন যাবেন। আপডেট চাইতেছে, আপডেট করুন। আপডেট করার পর খুলুন। দেখি এখন ভয়েস দিয়ে। রায়ন ভাই, দেখা তো ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা। আর আমার মনে হয় ভয়েস শোনা যাচ্ছে, কারণ ভয়েস বলার সময় ডেউ ডেউ দিতেছে ভয়েস। রায়ন ভাই, দেখা তো ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা। আর আমার মনে হয় ভয়েস শোনা যাচ্ছে, কারণ ভয়েস বলার সময় ডেউ ডেউ দিতেছে ভয়েস। তুমি যখন ফোন দিছিলে আমার কাছে, তখন আমার কথা তোমার কাছে শোনা যাইতো না, শুধু তোমার কথা আমি শুনতে পাইতাম। এটা আমার ইমুতে আপডেট চাইছিল, এখন আপডেট দিছি, এখন ভয়েসও যাইতেছে। তুমি ফোন দিলে আমার আমি তোমার কথা শুনতে পাবো এবং আমার কথা তুমি শুনতে পারবা, বুঝছো রায়ন ভাই? তুমি একটা ভয়েস দিয়া বলো শুনতে পাচ্ছ কিনা। ওকে, ঠিক মতো